ওয়াও, চকলেট ক্যান্ডি গুলো দারুন। দাঁড়াও বল্টু, আমি এগুলো তোমার কাছে নিয়ে আসছি। হ্যাঁ, তাড়াতাড়ি আসো। আরে নিচে তো বোতল পড়ে আছে। হা হা হা। নো নো নো। বাঁচাও। নো নো নো। চকলেট ক্যান্ডিগুলোকে তাড়াতাড়ি গিয়ে ধরতে হবে। তাড়াতাড়ি এই কেকটার উপরে ক্রিম দিয়ে দিই। এবার এর উপরেও ক্রিম দিয়ে দিই। ব্যাস হয়ে গেছে, এবার যাই। ও মাই গড। বন্ধুরা, এরপর কি হলো সেটা দেখার আগে আপনার কাছে সামান্য কিছু টাকা না মাকে বেশি প্রয়োজন? আমার মতো যার মাকে বেশি প্রয়োজন তারা ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে যাবেন। ওই তো চকলেট ক্যান্ডি গুলো। এই ধরে নিয়েছি। ওয়াও, এই নাও তোমার চকলেট ক্যান্ডি। থ্যাংক ইউ। আবার ফেলে দিল।